আইছো না তোমার ভাই আর ঘুরে লো ওই মাং क्या बाला बाला नहीं बनने नहीं अब मुझे वक्त तो बस और तो নাকি আছে মেয়েদের গাড়ি চালানো পছন্দ করে না দেখায় দেখি হাই গাইস আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ তো আজকে এখানে ড্রাইভিং শিখতে নিয়ত করছেন মানে ড্রাইভিং বলতে ড্রাইভিং শিখতে বলতে ড্রাইভিং করতা কার ড্রাইভিং তো আজকে একজনটা কার ড্রাইভিং শিখাইমু আর তখন কু নিয়ত করছেন যে স্পেশাল বোনা খিচুড়ি কোন জায়গাতে হয় তো স্পেশাল আমার জানা সত্ত্বে আগে যখন আমি সিঙ্গেল আসতাম তো প্রায় সময় ফ্রেন্ড বন্ধুরা লইয়া ইয়া আড্ডা দিতাম ও একটা রেস্টুরেন্ট এখানে বোনা খিচুড়ি ফার্স্ট ক্লাস হয় ওই যে আপনারা দেখতে পারা যে ওই বোনা খিচুড়িটা মানে আমার কাছে অনেক অনেক ভালো লাগে তো আজকে আনাব সাহেব মহিত সাহেব আর ম্যাডাম আর আমার সেলিব্রিটি আব্বুকে নিয়ে আমরা ইসি বোনা খিচুড়ি খাওয়ার তো টেস্ট করলেই বোনা খিচুড়ি লোক ঠিক আছে বাজিয়ে দিতে হ্যাঁ তো আমি ডিটেলস যে রেস্টুরেন্টের নাম করতেন সারাম না আমি ব্যানার ধরাইমু যারা বুঝার এমনি বুঝবা খিচুড়িটা কেমন লাগলো একটু ডাউর হয়েছে না সারা খাইবার ফার্স্ট ক্লাস কিছু ফার্স্ট ক্লাস বাইসাইকেল চালানি শিখাইছি মোটরসাইকেল চালানি শিখাইছি তোমার কারটা শিখাইতে পারলে আমি নিজে শিখতাম তুমি যদি শিখাইতে আইছো আমি নিজে ইচ্ছা না শিখতাম তো উস্তাদ মানতে বলি দেখেছি আনাপে গেলাম আলিপে গেলাম পরে গেলাম বাপ মাঝে না কই তুমি চাইলাম আমিও বলতাম চলা দি দেখলাম বারে বারে আই চাইলাম একবারে চেষ্টা দিন দুগুলো রাখাই চাইছে আমি আগে আউট অফ কান্ট্রি বলতো শ্রীলঙ্কা তো ইন্ডিয়া তো নেপালও বুকা যাবো না যাচ্ছে মারতাম বাবা আসিল না কোন দিনকে জন্ম আমি জন্মগত বাপ নিয়ে চলরা পুরা ওয়াটার জামা মাগিস যাস না সেটানি অর্ধে গালি জেনে গে খুদাই জেনে বান্দাটা লাডিল দে মাথাতে বাড়ি দে ওরা কিছু খাইলাম না লিল এখন খাইলাম হাড্ডি সবে দেখা তো হাড্ডিটা কিছু কিছু মানুষ হাড্ডি খেতে পছন্দ করে তাদের হাড্ডি দেওয়াই উত্তম আগুন মানুষ চিতারে দেয় আচ্ছা জায়গা নিয়েছে না কিতা খাওয়াইছে পেট বসে না দেখি দেখায় দি কি অবস্থা আমার শেষ পর্যন্ত সব আবার খিচুড়ি পেট বসে না আমার আর তো হ্যালো হ্যালো গন্ধা না জুটটা শেষ করছে আরো একটা তাহলে না সেটাই যা মুখ নষ্ট পেটে তো চাইনিজ স্যুপ মজা না দিতাম না খালি পেটে গাড়ি চালাইতে না বড় পেটে চালাইতে গাড়ির চাক্কা যদি ফাটে ড্রাইভার আসলে এটা খানি আমার হইছে না উত্তরটা এটা মন করে না ফার্স্ট প্লেট লাগবো যাও ফার্স্ট প্লেট
আচ্ছা আমরা বিরিয়ানি খাইলাম না আগে তাহলে ঠিকঠাক আছে কি যাচ্ছে চুরি দেখে যাই চুরি চিকেন 2 পিস করে যা খাইলে লগে হ্যাঁ চিকেন 2 পিস খাওয়া আতিও লগে খাবে এটা হইছে না আর আগো চা হয় না স্পেশাল চা প্যাকেট করে মাছ স্পেশাল চা না খাইলে লন্ডনে শালা বাবু আছে টেনশন আছে নি আমার কোনো টেনশন যা খাইতে আর তুই ভাই ভালো আমার শুধু মাথা দিবি কেন চিল্লাই কি করে টাকা টাকা আজকে ভিডিও খুব সুন্দর হয়েছে ভাই একটু যাই হ্যাঁ আমার বাপজান বুয়াত কই দেব কই বাত বাবা আর সিংহাসন বুয়াত হ্যাঁ মামুর কান্দ ঠিক আছে ওলা তা ভাই মামুর কান্দ নানির কান্দ সব কান্দে কান্দে দাও কই দাঁড়াই দিও আল্লাহ আল্লাহ মারা আমারে মারা ও মারা ও মামা ইমোশনাল একটা তো মামা akan kena plate doan malasnya आपका लंडनी भाई साहब बिल्ड का देखिए वहाँ पार्ट्स का देखिए मगर बिल्ड खाते हैं खाता खाता भी तो टेंशन हाँ खाता कोई तो नहीं इतना चिटिएगी बैक साइड है तो कि पार्ट्स चिड़ी तरसा बता कि तरसा बता चीटिंग चीटिंग फर्स्ट नहीं चीटिंग चीटिंग हमारा इधर का बैके चोरी चले सो गाइस দেখছই নি একজনে মানে বিল দেওয়ার কথা কইয়া ইয়া কইতনে বিল দিছেন দেখছই নি ওই কইতে কি বিল গেছে দেখছই নি একজনে কইতা বিল দিবা এটা আমার বিল আচ্ছা তো মনে রাখিও আইলে ব্যবহার আচ্ছা 80 টাকা হইছে নো সেই দাও জানা ছিল না ও আমার ফ্রি মামপট নে গো তাই দেয়া যাইতা গিনি মামপট ও ফলাই দিছে রে আপনার মানি ব্যাগটা সিরিয়াস নিউ একটা কিনা সো গাইস জন্তনে আপনি বাগর পাতা বাগর কেন কথা বাই আসলো কা তো হলো কা ডাইভিং গো সরকা ওখানে খাইছো আমি পেটা হইয়া ডাইভিং শিখা দেয়ান সবাই দেখো অন ডাইভিং শিখতা করি গিয়া আর গাড়ি টায়ার যদি পাংচার হয় না তো আমি যাই না আমি খাইছি না প্লেন মাত্র খাইছো বসে ঠিক আছে লাগেছে নি ফরাইছেন নি তারাই গান হাই গাইস আমরা চা খাওয়াই তো আমরা লগে থাকা আর সম্পূর্ণ ভিডিও দেখোকা আমরা গুনা খিচুড়ি খাওয়াইলাম ম্যাডাম রে চা খাইতাম কইতা আর এখন জিজন চা খাইতাম আসলে আমি চা পান বিড়ি সিগারেট যা তেল সব একটু লাইক করি না আমি চা খাইতাম তুমি বিড়ি সিগারেটের লগে সার করো না হবে চা হয় মজা লাগে চা পান বিড়ি সিগারেট তেল জাল ওইসব আমি লাইক করি না তো ইনো যারা চা কুরা মই তো চা খাইতা রানি মজা না আইলে টাকা নাই আগে আগে ফুটাই আমি আর মজা না আইলে টাকা বিশিষ্ট চা করে চা খানির লাগি এখন একটা ব্রেক মারছই এখানে ডিজিটাল স্পেশাল চা ও কফি পাওয়া যায় সাইকেল আচ্ছা সাইকেলটা তো মাসলা হইলো তো সবে দেখলা তুমি খাইবেন চা টাইম খাইতা না চা খাই না কেবল নামাজ না আর নামাজ
টাইম চা খাইতে না এমনি নাম তুই না, ও দেখো হইছে। কাটাইন দিদি বাংলা আজকে খাইতে খালি পেট অসুখ করবে তো দেখবা চা খাইলে পেট অসুখ হইব তো আমি তুমি কফি নি মেশিনও কবে চা নি না না মিশিনা কফি না না দিলাম তো না দিলাম চা দিলাম 3টা চা দিলাম আর আপনি বিশিষ্ট চাকুর আনাফ সাহেব আলী এরপরে তোমার মুহিত সাহেব এরপরে ওই যে বিশিষ্ট চাকুরনি তো তাদেরকে চিন্তা করছে আমার সামনে কিছু করার নাই আমি আমার ভিডিও চা খাই না বাপু তো আমরা ফ্রেশ মাইন্ডের মানুষ আমরা চা পান আই ডোন্ট লাইক চা ইন চা খাই না আমি চা খাই কফি আছে নি কফি লো ওইটা তোমার চা সুবিধা হইছে না এটা রং চা দিয়ে তো লাইছো কপি ও মা আমার বাপ জন্য কপি কইতো কপি কপি পাপা কপি খাইতে নি yes copy না গরম this one copy you like copy no no oh no papa no no বাড়িতে কি copy no no papa এটা চা কেমন হইছে no চা কেমন হইছে take it copy no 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 কই যাইবা বাবু তুমি আমার লইয়া বাড়িতে দিও তুমি বাড়িতে যাম না হ্যাঁ ও আগে তোমার চা কো কইছে বহুত অপমান করছেন বাড়িতে দিনে রাইতে খালি অপমান 10 টাকা চা খাওয়াইয়া কত খান অপমান করছে না না মানুষ বার আছে যাই হোক চা খাওয়াইছে এই চা খাওয়াইছেন বিয় খাওয়াইছেন কিতা চিকেন ইয়া খাইছি চিকেন চিকেন তারপরে চিকেন মুনা গন্ধা খিচুড়ি বিরিয়ানি চিকেন গন্ধা মুনা খিচুড়ি মুনা খিচুড়ি চিকেন টি না না খারাপ না লাল চিকেন ভালো আছে এগুলো লাল টুসু বাড়ি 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 ও জি জি এমনি কালো वाला এমনি দিন কালো কফিটা মোটামুটি খারাপ না কারণ এই মিশিনের কফি তো চুরি হয়ে গেছে আমার কফি সো গাইস আমি খুব রিক্সর মাঝে আছি আমার যে কোনো জিনিস চুরি হয় পকেটের টাকা চুরি হয় এরপরে বুনা খিচুড়ি চুরি হয় কফি চুরি হয় মাঝে মাঝে আমার সকালে উঠে দিই সাইকেলও চুরি কবে কিন্তু সেই তখন বুড়ো হয়েছে আমরাও কফি নিতাম না তো আপনার ভিডিওটা যারা দেখবা সম্পূর্ণ ভিডিও দেখবা আর অনুগ্রহপূর্বক একটা লাইক আর একটা কমেন্ট করিয়া দিবা কারণ আপনারা লাইক আর কমেন্টে আমরা ভিডিও করার উৎসাহ বাড়াইয়া দেয় আর আর সবাই সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল আইকন ওখান থেকে বেই না কিরিং করবা ওকে গাইস আপনারা দেখবা যে কার ডাইভিং শিখাইমু একজনরে তো আমরা লগে থাকবা আর সম্পূর্ণ ভিডিও দেখবা আমি আসলে কার ডাইভিং এতদিন শিখাইছি না মনে করছি যে দরকার নাই কার ডাইভিং শিখানি তো এখন মনে করলাম যে না কার ডাইভিং শিখাইলে ডাইভিং লাইসেন্স একটা লইয়া দিলাম বাস থাকা পালা নিজের সেফটির লাগি আর দেখা গেছে অনেক সময় আছে যে যেহেতু দেশ ডিজিটাল হয়েছে দেশ উন্নত হয়েছে বাংলাদেশ সরকার এবং আমরা দেশের কানুন অনেক উন্নত হয়েছে তো আগের তুলনায় অনেক দেশের সবকিছু আগের তুলনায় অনেক ডেভেলপ হয়েছে তার আমরাও নিজে কিছু ডেভেলপ করি আমরাও কিছু আপডেট হই তো দেখা গেছে অনেকেই মেয়েদেরকে বাইক চালানো পছন্দ করে না অনেকেই আছে মেয়েদের গাড়ি চালানো পছন্দ করে না তো সরকারে পারমিশন দিছে সোসাইটির দেখা গেছে বড় বড় যারা আছে বিসিএস ক্যাডার যারা আছে এরাও কইছে ঠিক আছে সমান অধিকার ছেলে মেয়ে এখন এই যে তোমার মাঝরটা হইলো গিয়া ব্রেক আর ডাইনারটা হইলো এসকেলেটর এখন ক্লাস ধরছো নি হালকা এসকেলেটর তো হালকা ধরিও ওই সাইড মানে স্মুথ দিবা তোরা দিবা দিয়া ছাড়ো সামান্য হইব এসকেলেটর ইগো তুমি বাড়া মারলে হইব না আমার লইব সামান্য খালি চলে সামান্য পাওয়া লাগতো না লাগাইলে ভালো ও তোমার ইয়ে করো ক্লাস ব্রেক এই হালকা ব্রেক হালকা তোমার পাওয়ার ফারটা হইলো ক্লাসরটা দেখা থাকো খালি তুমি দিও তবে বেক মনে সমস্যা না ইয়ে করো ক্লাস করো পুরো ইয়ার লাগাও পুরো ক্লাস করো ফুল ক্লাস ওকে ওই বনি ফুল ক্লাস হইছে
আর ক্লাস করো ভাবি সামান্য সিটা গো ও তো লোক ইয়া করে অন্তত আমার মাইক্রোফোনটা দে ও লোক একদম টান্দো টান্দো আদো আদি বনি ওই বোনাস অন তুমি নানি উপরে ফুল দাও মানে বাফাও ওই তো হইছে এখন তুমি স্কুটার দিও না জাস্ট আস্তে আস্তে ক্লাচ ছাড়বা সামান্য আলকা ডান পাও ও আলকা সামান্য ও মিডল না একটু সরো সামান্য সরো একটু সরো ও একটু ওকে ঠিক আছে আলকা লা বলে ও পাওয়া গেছে বলতাম ও গুলি মেন স্কুটার দিও না ডাইনার পাওয়ারটা দিও না ও বাস আগে সব ও সুজা লাগলো ও সুজা তো কিটা লাগছে তো জানি যত সময় লাগবে তো স্পিড বাড়বো এখন না এখন তো ঠিক তাই পছন্দ বা গিয়া আমি আটা গিয়ার দাও এটা সমস্যা না ফুল ক্লাস করো চলো ফুল ক্লাস করো বা ওভার পাওয়ারটা ক্লাস ওকে হইলো 2 নাম্বার গিয়ার চলো হালকা স্পেস করে দাও ওকে আর নরমাল মাত্র ট্রেনিং টাইমে টাইম দিতে না তুমি হালকা ক্লাস করো করিয়া ব্রেক মারলে বারবার রায় আবার ক্লাচ ছাড়ি আবার মানে মোটরসাইকেল চালান যেহেতু হালকা একটু ইয়ে আছে যাই হোক বন্ধু দশনি প্রশংসা করছে ব্রেক মারতে হইলে আইব ক্লাস করো ফুল ক্লাস করো সো গাইস একজনে গাড়ি ড্রাইভ করলা খুব ভালো লাগছে হইলে যে ড্রাইভার আসলে একটু ডরাইছেন মনে করছেন আমি ডরাইছেন বলছেন নতুন ড্রাইভারের তুমি নতুন ড্রাইভার নি এখন তুমি ওরা স্কুটার মারো টিপলা গাড়ি হুম করে আওয়াজ করে তে মানুষ ড্রাইভার আনি আমি পিছে বসাতাম আমি বেটাই অর্ডার আইছি হইলে কে কে দিছি ওরা গিয়ার কোন মুখে লাগাইতাম কে বালা ড্রাইভার না আমি একদিনে বাক্কাতে পারছি ও না একদিনে বালা পারছো তো ঠিক আছে এখন গাড়ি চালাইছে একজনে চালাইলে আমার জানো খুব রিস্ক আছে যদি বন্ধ যায় তে মনে হয় জিন্দেগি তামাতামা আমি কোনো সময় ডরাই না আসলে আমার বালা হার্টবিটটা বালা আছে তোমারছে আমি দুর্বল মানুষ না আমি স্ট্রং মানুষ সবালা লাগলো ড্রাইভারিয়া কার ড্রাইভিং ফার্স্ট টাইম লাইফ এখন রে বাইসাইকেল শিখাইছি মোটরসাইকেল শিখাইছি কার শিখাইলাম এখন তো খালি বাকি রইছে হেলিকপ্টার শিখানি সো গাইস আজকে ড্রাইভিং করলাম খুব মজা লাগলো সকাল বাড়িছে একটা সময় আর এখন বাজে কয়টা এখন প্রায় 10টা 38 হয়ে গেছে তো আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা নাম যেতাম কি আমার বাড়ি বাপর বাড়ি ন যাওয়া যায় একমাত্র আনাপ দিতে যাই মজা যায় পিতামাতা আগে বাপর বাড়ি ন যাওয়া যায় বেশি কোনো বাপর বাড়ি গেলে সমস্যা বাপর বাড়ি যাওয়ার মজাই আলাদা না কিতা নিতে নি বইন্দে এটা নাইয়ার নেওয়া যাবে এটা আমারও ভাই দনিরে কইও নাইয়ার নিতে আইয়া ভাই ভাই চলো বাকি সো গাইস আমরা লগে আসা আনাপ সাহেব আর মুহিত সাহেব অনেক কষ্ট করছে সো গাইস আজকে দেখো কাজে বুরকার অবস্থাটা কিতা ল্যাংড়া সব লাগতেছে বুরকার মাঝে ড্রাইভিং শিখাচ্ছিলাম তখন কিন্তু বাসটা আমার আগামী ভিডিও দেখার আহ্বান রইল খোদা হাফেজ টাটা